আসসালামু আলাইকুম। আজকে করে দেখাবো চিকেন কাবাব। খুব সহজে ঝটপট এই চিকেন কাবাবটি বানিয়ে নেওয়া যায়। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার রেসিপিগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আসুন দেখে নিই কী করে এই চিকেন কাবাব বানিয়ে নিচ্ছি। চিকেন কাবাব বানানোর জন্য এখানে আমি 1 কাপ থেকেও একটু বেশি চিকেনের কিমা নিয়েছি। এখানে আমি আমার স্বাদ মতো কাঁচামরিচ কুচি দিয়ে নিলাম, আর এখানে হাফ কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। বড় সাইজের 2টা ব্রেড ভালো করে পানিতে ভিজিয়ে পানিটাকে চিপিয়ে নিয়েছি। এখানে নিয়েছি 1 টেবিল চামচ আদা আর রসুন বাটা। এখানে নিলাম ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ, 1.5 চা চামচ নিলাম গরম মশলার গুঁড়া, 1 চা চামচ নিলাম লাল মরিচের গুঁড়া, আর একটা ডিম ফেটিয়ে দিয়ে দিলাম। 1 টেবিল চামচ দিয়ে দিলাম লেবুর রস। টমেটো সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ। লবণ দিলাম স্বাদ মতো। 1/4 কাপ টোস্ট বিস্কিটের গুঁড়া দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে 2 হাতে তেল লাগিয়ে নিচ্ছি। এবার প্রয়োজন মতো কিমা নিয়ে 2 হাতের সাহায্যে কাবাব শেপে বানিয়ে নিব। এই যে এভাবে করে সবগুলা কাবাব বানিয়ে নিয়েছি। আর এগুলাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার জন্য। পরে আমি একটা বক্সে করে রেখে দিব। বাজার 15 মিনিট আগে বের করে ভেজে নিলে হবে। আর বাকি কিছু আমি ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাজার জন্য ফ্রাই প্যানে আমি তেল গরম করতে বসিয়ে দিলাম। এবার তেলটা গরম হলে আমি কাবাবগুলা দিয়ে দিচ্ছি। কাবাবগুলা দেওয়ার পর চুলাটাকে মিডিয়াম টু হাইতে করে দিব। দিয়ে কাবাবগুলাকে ভালো করে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। এই যে কাবাবগুলা ভাজা হয়ে গেছে। এই যে দেখুন এরকম কালার হলেই তুলে নিতে হবে। এবার আমি কাবাবগুলাকে তুলে নিচ্ছি। একটা টিস্যুর উপর রেখে দিলাম। দেখলেন তো কত সহজে চিকেন কাবাব বানানো যায়, কোনো ঝামেলা ছাড়া। যে কোনো সময়ে কিন্তু এই কাবাবগুলা বানিয়ে বাচ্চাদের দেওয়া যায়, বা ঘরোয়াভাবে কোনো আয়োজনে এই কাবাবটা বানিয়ে নেওয়া যায়। আশা করব আজকের এই চিকেন কাবাব রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।